আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আপনাদের জন্য একদমই সহজ উপায় মাত্র 5 মিনিটেই তৈরি করা যায় দারুণ মজার মুচমুচে একটি ডিম পেঁয়াজের পাকোড়ার রেসিপি শেয়ার করব। নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর সময় লাগে একদমই অল্প। উপকরণগুলো আমাদের হাতের কাছে সবসময়ই থাকে, তাই চাইলে যে কেউ এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 2টি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার এইখান থেকে একটি ডিম আমি নিয়ে নিচ্ছি। তারপর একটি ছুরি দিয়ে এটাকে সমান 2 ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে এক ভাগ নিয়ে এক পাশ থেকে এইভাবে চিকন স্লাইস করে কেটে নিচ্ছি। পুরো অর্ধেকটা ডিম স্লাইস করে কাটা হয়ে গেলে তারপর ডিমটাকে আমি আড়াআড়ি করে একইভাবে কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো 2টি ডিমই আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডিমগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এই কেটে রাখা ডিমগুলোকে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, আর সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। আপনারা চাইলে নাস্তাটাকে কিছুটা ক্রিস্পি বানানোর জন্য এখানে চালের গুঁড়াও অ্যাড করে দিতে পারেন, তবে না দিলেও চলবে। এইবার সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, খুব বেশি চাপ প্রয়োগ করে মেশানোর প্রয়োজন নেই। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে প্রায় 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর পানিটাকেও সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পানিটা মিশিয়ে নিলেই বুঝতে পারবেন একটি আঠালো মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এখন আমার কিন্তু মিশ্রণটা তৈরি। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। সেই জন্য এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এইভাবে চেপে নিচ্ছি। এই যে দেখুন, হাত দিয়ে এইভাবে চেপে কিছুটা লম্বা করে ফিঙ্গারে শেপ দিয়ে আমি নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চাইলে গোলাকার কিংবা চ্যাপটা করেও নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। এভাবে আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে আমি ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলোকে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। যেহেতু এখানে আমার ডিমটা সেদ্ধ করা, তাই একদম লো আঁচে ভাজার প্রয়োজন নেই। আপনারা খুব বেশি আঁচ দিয়েও ভাজতে যাবেন না, সেক্ষেত্রে নাস্তাটা পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মিডিয়াম হিটে আমি খুব ভালো করে নাস্তাটাকে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন চুলার আঁচ মিডিয়ামে রেখে খুব ভালো করে উল্টে পাল্টে আমি নাস্তাটাকে ভেজে নিয়েছি। খুব সুন্দর কালার চলে এসেছে কিন্তু। এখন আমি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও হয়েছে অনেক বেশি মজার। বাচ্চারা বিকেলের স্ন্যাক্স হিসাবে এটি খেতে খুবই পছন্দ করবে, আর বিকেলে চায়ের আড্ডাও এই স্ন্যাক্সটি একদম জমে যাবে। একবার তৈরি করে দেখবেন, পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করেছে। বিকেলে আমরা প্রায় বিভিন্ন ধরনের স্ন্যাক্স তৈরি করে থাকি। আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।